বড় ভাই সিকেটের ফুলকিগুলো আসে ভাই। 128 জিবি বাদ দিয়ে একটা 256 জিবি এসএসডি নিয়ে নিলাম। ফেসবুক পুরো ফাটায় ফেলছেন, পেজ ফাটায় ফেলছেন, থ্যাংক ইউ সো মাচ। 8:55। আসসালামু আলাইকুম, কী অবস্থা বলে? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আমি মাত্র ঘুম থেকে উঠছি, এখন সকাল 8:55 না, রাত্রের 8:55। এখন সকাল 8:55 না, রাত 8:55। এখন ঘুম থেকে উঠছি। সারাদিন খুব অসুস্থ ছিলাম, শরীরটা অনেক টায়ার্ড ছিল, সো ঘুম থেকে উঠছি। সো এখন কিছু কাজ আছে। আমি যে ম্যাকবুকটা দেখছেন, ম্যাকবুকটা হঠাৎ করে গতকাল রাতে এডিটিংয়ের সময় ওয়েস্ট চলে যায়। সো ওয়েস্টটা চলে যাওয়ার কারণ জানতে পারি যে অনেক পুরাতন হয়ে গেছিলো ওয়েস্টটা, যার জন্য ফগ করছে। সো এখন ওয়েস্টটা দিতে হবে, কিন্তু আমার কাছে ওয়েস্ট ফাইলটা নাই। যে ভাইয়ার কাছ থেকে আমি ল্যাপটপটা ক্রয় করছি, সো ওই ভাইয়ের কাছে যাবো। সো ফোন দিছি, বিরিয়ানি ভাই অলরেডি আসতেছে, আর আমাকে ঘরের মধ্যে বন্দি করে ছুঁয়ে চলে গেছে, কারণ আমি ঘুমাচ্ছিলাম। সো অলরেডি মনে হয় চলে আসছে, খুলে দিছে। অলরেডি বাজে গিয়া প্রায় 9:20। এখান থেকে যাইতে হবে আমার ধানমন্ডি 27 গিয়া ম্যাকবুকটা ঠিকঠাক করে তারপরে অলরেডি হচ্ছে গিয়া এই ওয়েস্ট দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে ওয়েস্ট চলে গেছিলো, এবং সেই সাথে আমি হচ্ছে 128 জিবি বাদ দিয়ে একটা 256 জিবি এসএসডি নিয়ে নিলাম। তো অলরেডি হচ্ছে গিয়া পুরোটা অনেক সময় লাগলো, প্রায় 50 মিনিটের মতো, 1 ঘন্টা 40 মিনিটের মতো লাগলো। সো এখন হচ্ছে গিয়ে বাসায় চলে যাবো। বাইকের কথা নিচে নামতেছি, বাইকে গিয়ে হচ্ছে সো একটু আপডেট করে নিলাম, যেহেতু আসছিলাম হার্ড ড্রাইভটা আপডেট করে নিলাম। সো চলুন নিচে যাবো। যেই জিনিসের আপনার কাজ হয়, ওই জিনিস যদি একটু প্রবলেম হয়, মন দিল ভালো থাকে না। কারণ হচ্ছে গিয়ে আমার এই ম্যাকবুকটা কালকে রাত্রে এডিট করতে বসেই দেখলাম যে এই সমস্যাটা দেখা দিল, ও ঝামেলা করতেছিল। সো 2-3 দিন ধরে কোনো কিছু একটা প্রবলেম হচ্ছিলো বুঝতেছিলাম, কারণ ম্যাকবুকটা হঠাৎ স্লো হয়ে গেছে। যাই হোক, প্রবলেম নাই, এখন আমি যাচ্ছি বাসায় গিয়ে। কিন্তু সবচেয়ে কষ্ট হচ্ছে গিয়া আমার 2-3টা ফাইল মিসিং হয়েছে, এগুলো এখন রিকভারি করা যায় কি না। হাই রে, পাবলিক সিগন্যাল দিছে আর ঘুরাই দিছে। সো কিছু ফাইল রিমুভ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, যেহেতু হার্ড ডিস্ক চেঞ্জ হয়েছে। এখন দেখি রিকভারি করতে পারি কি না। রিকভারি না করতে পারি, তারপরেও কিছু ক্লিপ যেহেতু আছে, ওইটা দিয়ে যতটুকু করা যায় দিয়ে দিব একটা ভিডিও। সো আপনারা অসংখ্য ভালো করে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আশা করি এইভাবেই সাপোর্ট করে যাবেন। সো আজকে বার্থডের দিন তেমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না। এই বার্থডেটা আমি আসলেই খুব সিমসাম পালন করতেছি। মানে এই বার্থডেটায় শরীর খারাপ, প্লাস হচ্ছে মন দিলও খারাপ। সো আশা করি সামনে ভালো কিছু হবে, দোয়া করবেন আপনারা। বড় ভাই সিকেটের ফুলকিগুলো আসে ভাই। সিগারেট খাচ্ছে, জানলা দিয়ে হাত বাই করে রাখছে, সিগারেট বাই করে রাখছে। সো উড়ে সিগারেটের ফুলকিগুলো সব চলে আসতেছিল। সো যারাই ভাইয়া ড্রাইভ করেন, অনেকেই আছেন কার ড্রাইভ করেন, একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক রকম মানুষ রাস্তায় চলাফেরা করে, রিক্সাওয়ালারাও চলাফেরা করে, বাইকাররাও চলাফেরা করে, সাইকেল রাইডাররাও চলাফেরা করে। সো আপনার কারণে যেন কারো ক্ষতি না হয়, এরকম একটা পরিস্থিতি আপনি ভালো করে রাখবেন। অলরেডি একটা ফোন চলে এলো, দেখি রাত্রের প্রায় 11:20 বাজে, এখনও এই বিজয় সরণি ফ্লাইওভারের জ্যাম। তার মানে বুঝেন এই রাস্তা দিয়ে দিনে আসলে কি অবস্থা হয়। সো প্রতিদিনই যখনই এদিক দিয়ে আসি না কেন, রাত্রে খুব একটা জ্যাম থাকে না, কিন্তু এই যে আজকে স্যাটারডে, সব ঢাকার অফিস আদালতে মানুষজন যাবে কালকে, তাই গাড়িগুলা বাইরে থেকে অনেকেই আসতেছে। সো তারা ওই গাড়িগুলা তার গন্তব্য স্থানগুলোতে পৌঁছে যাচ্ছে। সেই রকম কিছু একটা। আসলে এই সাইডটা দিয়ে যাওয়া খুব ইজি হয়ে গেছে রাস্তাটা বাইপাস হওয়ার পরে। মানে এদিক দিয়ে হাতির ঝিলে ঢুকতে হলে দেখা যায় এদিক দিয়ে একদম 7 রাস্তার মোড় হয়ে ঢোকা লাগতো আগে।
না হয় এদিক দিয়ে আসানুল ইউনিভার্সিটির এদিক দিয়ে গিয়ে চিপা দিয়ে যায়। বাট এই বাইপাসটা হওয়াতে এত একটা ইজি হয়ে গেছে, মানুষজন সবাই এখন এই বাইপাসটা ইউজ করে, একদম ইজি। দেখা যায় এই পাশ দিয়ে এসে বিজয় সরণি ফ্লাইওভার থেকে এই পাশে নেমে টেক্সঘাট সাইডে নেমে ডাইরেক্ট টু ডাইনে টার্ন করে বামের গলিতে ঢুকে গেলেই হচ্ছে গিয়ে দেখা যায় এই রাস্তাটা বের হয়ে যেতে পারে। সো অনেক ইজি হয়ে গেছে। আসলে রাস্তাঘাট ইজি হওয়াটাই বেটার, কারণ এমনিতেই ঢাকা শহরে অনেক যানজট। ঘুরতে ঘুরতে চলে আসলাম বাসায়। অলরেডি বাসা থেকে 2-3 বার কল দিছে, কই আসি না আসি। অলরেডি 11:30 বাজে, তো 11টার পরে এখন বেশি একটা বাহিরে থাকি না। ট্যুরে যদি না যাই তাহলে 11টার মধ্যেই বাসায় চলে আসি। আর যদি কোথাও ভাইলক্সের সাথে বসি তাহলে হচ্ছে আলাদা হিসাব। যেহেতু কোনো কাজ কাম নাই তাই বাসায় থাকি, তার জন্য হচ্ছে গিয়ে একটু আর্লি চলে আসছি। আম্মুর বাসায় যাইতে হবে। সো অবশেষে বাসায় আসলাম, এখন ডাটা রিকভারি হচ্ছে। অনেকগুলা ফাইল মিসিং গেছে, আসলে খুব বিরক্ত লাগতেছে যে এতগুলা ফাইল মিস্টেক করে, মানে মেনলি হচ্ছে গিয়ে ওএস ক্র্যাশ করছে। ওএসটা অনেক দিন পুরাতন ছিল, সো আমি ভুল করে একদম ডাইরেক্ট কপি করে ফরম্যাট দিয়ে দিয়েছিলাম। সো এই জিনিসটা করা যাবে না। যাই হোক, সো অলরেডি বাজে 1টা। অনেক অনেক ধন্যবাদ, ফেসবুক পুরো ফাটায় ফেলছেন, পেজ ফাটায় ফেলছেন। থ্যাংক ইউ সো মাচ যারা যারা বার্থডে উইশ করছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আসলে আমি শরীরটা অনেক দুর্বল, মানে কাহিল লাগতেছে কেন জানি না। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় পাশে থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, এবং সবসময় ফুল ফেস হেলমেট পরে রাইড করবেন। রাইড হার্ড, রাইড সেফ, ওয়েলমেট। আসসালামু আলাইকুম।